হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লোজেন থেকে রিহাদ আছি সাথে। তো আজকে আমরা আনবক্স করে দেখাবো যে এটা মূলত একটা অর্ডার ছিল আমাদের। আমাদের এক কাস্টমার আমাদের কাছে অর্ডারটা করেছেন। তো এই অর্ডারে করেছিল হলো একটা বাসুসের 22 ওয়াটের 20,000 mAh এর পাওয়ার ব্যাংক। তো আমরা এটা সাবধানে খুলবো, দেখবো যেন ফুল কোনো স্ক্র্যাচ ট্র্যাচ না পড়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে এটা খোলা হচ্ছে। স্টিকারগুলো আমরা খুব সাবধানে খুলি যেন এগুলোর কোনো প্রবলেম না হয়। একদম যেভাবে এটা খোলা হয় সেভাবে এটা লাগিয়ে দেওয়া হবে। ওকে, এটা খুলে গেছে। ওকে, এটা বের হতে সমস্যা করছে। মেন বক্সটা এটার ভিতরে এইভাবে থাকে, ভিতরে বক্সের ভিতরে কিছু থাকে না। তো এই বক্সটা খুলতে হয় আবার এদিক থেকে। এখানে অরিজিনাল যেগুলো আছে, অরিজিনালগুলো সবসময় সাথে যে স্টিকারগুলো দিয়ে দিবে, এই স্টিকারগুলো পাবেন। এই যে ম্যানুয়াল কাগজগুলো পাবেন, এই যে ম্যানুয়ালগুলো পাবেন। আর সাথে থাকবে এই যে এটা আলাদা প্যাকেটের ভিতরে থাকবে বাসুসের 22 ওয়াটের যে পাওয়ার ব্যাংকটা আছে। এখানে পাওয়ার ব্যাংকের পাওয়ার বাটনটা আছে, 75% চার্জ আছে। তো আমি এটাকে এখনই চার্জ দিয়ে দিব। এখানে টাইপ সি একটা চার্জার আছে, এখানে লাইটনিং এর একটা অপশন আছে, আর আছে হলো একটা ইউএসবি টাইপ 2। আর চার্জ বের করার জন্য আউটপুটের যেগুলো যেগুলো আছে, আউটপুটে দুইটা আছে, একটা 2 অ্যাম্পিয়ার, একটা 1 অ্যাম্পিয়ার, আমি যতটুকু শিওর। না না, একটা দুইটাই 4.5 অ্যাম্পিয়ার, আর একটা 1.5 12 ভোল্টের জ্যাক। এটা রিভিউ আপনারা ফেসবুকে আমাদের পেজে দেখতে পাবেন, অথবা অন্যান্য যেসব ইউটিউবে রিভিউ আছে সেম অরিজিনাল পাবেন আপনারা। তো অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন।